ଟିକେ କୈବଲ୍ୟନାଥ କାଳିଆ ସନ୍ତ ଜଗବନ୍ଧୁ ଜଗନ୍ନାଥ ମହାପ୍ରଭୁ ଆଜି ପ୍ରଭୁ ରାମଚନ୍ଦ୍ର କହୁଛନ୍ତି ଅଙ୍ଗଦକୁ, ତାହେଲେ ଅଙ୍ଗଦ କ'ଣ କରିବା କହ? ଏତେ ବଡ଼ ଖୁସିର ଦିନରେ ଆଜି କ'ଣ ମାଗୁଛୁ ମାଗେ? ଅଙ୍ଗଦ କହିଲା, ମାଗିବି ତ ପ୍ରଭୁ ନିଶ୍ଚିତ, ମୁଁ ଯାହା ମାଗିବି ଆପଣ ଦେବେ। ମା ମାନେ ଟିକେ ଧ୍ୟାନ ଦେଇକି ଶୁଣ, ଏ ବାପା ମାନେ ଟିକେ ଧ୍ୟାନ ଦେଇକି ଶୁଣିବ, କେଡ଼େ ସୁନ୍ଦର କଥା ଆଜ୍ଞା ଅଙ୍ଗଦ ମାଗୁଛନ୍ତି। କହିଲେ, ଅଙ୍ଗଦ ମୁଁ ସତ୍ୟ କରୁଛି ମର୍ଯ୍ୟାଦା ପୁରୁଷୋତ୍ତମ ରାମଚନ୍ଦ୍ର ଦଶରଥଙ୍କ ନନ୍ଦନ ରଘୁନନ୍ଦନ, ତମେ ଆଜି ଯାହା ମାଗିବ ମୁଁ ତମକୁ ସବୁ ଦେବି। ନା ଠାକୁରେ, ଆପଣ ସମସ୍ତଙ୍କୁ ଗୋଟିଏ ବର ଦେଇଛନ୍ତି, ମୁଁ କିନ୍ତୁ ଆପଣଙ୍କୁ ଦୁଇଟା ବର ମାଗିବି। ନା ମାଗେ ରଙ୍ଗଦ ମାଗେ, ଯାହା ମାଗୁଛୁ ମାଗେ, ଆଜି ଯାହା ମାଗିବୁ ତତେ ମୁଁ ଦେଇଦେବି, କିନ୍ତୁ ତୁ କାନ୍ଦି ନା କି ମନ ଦୁଃଖ କରିନା। ମୋର ମା ମାନେ ବାପା ମାନେ, ଅଙ୍ଗଦ ମନ ଦୁଃଖରେ ହାତ ଯୋଡ଼ି ଜଗନ୍ନାଥ ମହାପ୍ରଭୁଙ୍କୁ ମାଗୁଛନ୍ତି, ହେ ଠାକୁରେ, ହେ ମର୍ଯ୍ୟାଦା ପୁରୁଷୋତ୍ତମ ରାମଚନ୍ଦ୍ର, ଯଦି ବର ଦେବାକୁ ସତ୍ୟ କରିଛନ୍ତି ମୋତେ ପ୍ରଥମ ବର ଦିଅନ୍ତୁ ଠାକୁରେ। ଠାକୁରେ, ମୁଁ ଆପଣଙ୍କୁ ବହୁତ ଭଲ ପାଏ, ମୁଁ ଆପଣଙ୍କ ସେନାବାହିନୀର ସେନାପତି, କିନ୍ତୁ ଠାକୁରେ ମୋତେ ପ୍ରଥମ ବର ଦିଅନ୍ତୁ। ଆପଣ ଯେମିତି ବିନା କାରଣରେ ମୋ ବାପାଙ୍କୁ ଧନୁ ତୀର ମାରିକି ମାରିଦେଇଛନ୍ତି, ମୁଁ ଠିକ ସେମିତି ଆପଣଙ୍କୁ ମାରିକି ମୋ ପିତୃ ହତ୍ୟାର ପ୍ରତିଶୋଧ ନେବି। ବୋଲିଏ ଜଗତର ନାଥ ଜଗନ୍ନାଥ ଭଗବାନ କି। ପ୍ରଭୁ ରାମଚନ୍ଦ୍ର ହସିଦେଲେ, କହିଲେ, କ'ଣ କହିଲୁ, ମୋତେ ମାରିବୁ ନା? ହଁ ଠାକୁରେ, ଆପଣ ଯେମିତି ବିନା କାରଣରେ ମୋ ବାପାଙ୍କୁ ମାରିଛନ୍ତି, ମୁଁ ସେମିତି ବିନା କାରଣରେ ଆପଣଙ୍କୁ ମାରିବି। ଆପଣଙ୍କୁ ମାରିଲେ ଯାଇକି ମୋ ପିତୃହତ୍ୟାର ପ୍ରତିଶୋଧ ମୁଁ ନେବି। ହରିବୋଲ ହରିବୋଲ ହରିବୋଲ, ଟିକେ ହୁଳହୁଳି ହରିବୋଲ ଆସ। ପ୍ରଭୁ ରାମଚନ୍ଦ୍ର ହସିଦେଲେ, କହିଲେ, ଦେଖିବା ଅଙ୍ଗଦ ତା ଦ୍ୱିତୀୟ ବର କ'ଣ ମାଗୁଛି। ଆଖିରୁ ଧାର ଧାର ଲୁହ ବୋହିଯାଉଛି ଅଙ୍ଗଦର। କହିଲା, ଠାକୁରେ, ଆପଣ ସିନା ମୋ ବାପାଙ୍କୁ ମାରିଦେଇଛନ୍ତି ବୋଲି ମୁଁ ଆଜି ଆପଣଙ୍କୁ ମାରିବାକୁ କହିଲି, ହେ ଠାକୁରେ, ହେଲେ ମୋର ମନ ନାହିଁ ଆପଣଙ୍କୁ ମାରିବାକୁ। ଆପଣ ପରା ମୋ ହୃଦର ଚନ୍ଦନ, ଆପଣ ପରା ଦଶରଥ ନନ୍ଦନ ରଘୁକୁଳ ତିଳକ ତିନି ଭୁବନର ନାୟକ ଆପଣ ପ୍ରଭୁ, ମୁଁ କି ଆପଣଙ୍କୁ ମାରିଲା ବାଲା? ଆପଣ ଖାଲି ମୋ ବାପାଙ୍କୁ ମାରିଦେଇଥିଲେ ବୋଲି କାଲି ପିତୃହତ୍ୟା ଦଣ୍ଡରେ ଦଣ୍ଡିତ ହେବି ବୋଲି ଆପଣଙ୍କୁ ମାରିବା କଥା କହିଲି। ଠାକୁରେ, ମୋତେ ଦ୍ୱିତୀୟ ବର ଦିଅନ୍ତୁ, ପ୍ରଥମ ବର ଦେଲେ ଆପଣ ଆପଣଙ୍କୁ ମୁଁ ମାରିକି ମୋ ପିତୃହତ୍ୟାର ପ୍ରତିଶୋଧ ନେବି, ଦ୍ୱିତୀୟ ବର ଦେଲେ ମୋତେ ଦ୍ୱିତୀୟ ବର ଦିଅନ୍ତୁ ପ୍ରଭୁ, ମୁଁ ଯେମିତି ଆପଣଙ୍କର ପ୍ରଥମ ସେବକ ହେବି। ବୋଲିଏ ଜଗତର ନାଥ ଜଗନ୍ନାଥ ଭଗବାନ କି। କେତେ ଚାଲାଖ ଦେଖନ୍ତୁ ଆଜ୍ଞା, ଅଙ୍ଗଦ ଦୁଇଟି ବରରେ ଭଗବାନଙ୍କୁ ମାଗିଦେଲା, କହିଲା, ପ୍ରଭୁ ମୋତେ ବର ଦିଅନ୍ତୁ, ମୁଁ ମୋ ପିତୃହତ୍ୟାର ପ୍ରତିଶୋଧ ନେବି। ଆଜ୍ଞା ବସିଲେନି, ବସ। ପ୍ରଥମ ବର ମାଗିଦେଲା, କହିଲା, ପ୍ରଭୁ, ଭାଇମାନେ ଟିକେ ବସିପଡ଼ୁ ନା, ବସିପଡ଼ ଟିକେ, ଠିଆ ହେଇଛ କାହିଁକି?
এটি বসলে আজ্ঞা পুণ্য মিলব, জীবনের কিছু নেই যাবানি, জীবনের কিছু নেই যাবানি বাপা মানে ভাই মানে, যেতবে মরি যা না চিত্রগুপ্ত জম পচারিব, আরে পুয় এই যে লোকটা মরিগলা তা জীবনের কণ করছি রে, না এই যে লোকটা মরিগলা আজ্ঞা দশটা জায়গায় পাঁচ মহলা কোঠা সবু করে জম কহব কাট কাট, না আউ কণ করেছি না দি চারি কিলে সুনা রাখি জম কহব কাট কাট, আনা না আউ কণ করেছি না জীবনের আজ্ঞা বহুত গুড়ে গাড়ি মটর করে এগুড়া কিছু দরকার নেই, শেষকু চিত্রগুপ্ত পড়িবে যে আজ্ঞা চণ্ডীপীঠরে দণ্ডকলি মাঙ্কর দিনে সতসঙ্গ হুতলা, মনোজ প্রধান যাইলে প্রবচন দেওয়াপি সেইটি বসিকি এ দু ঘণ্টা প্রবচন শুনেছিলা, জম সাঙ্গে সাঙ্গে চিত্রগুপ্ত কহিব এ পুয় আ জীবন যাত যেতক পাপ করেছি সবুতক ধুই দে বলি জগতর নাথ জগন্নাথ ভগবান কি জগন্নাথ তুমি পরম ব্রহ্ম যুগে যুগে সত্য সনাতন, সমস্তে জগন্নাথ তুমি পরম ব্রহ্ম যুগে যুগে সত্য সনাতন, ভগত বৎসর তুমি নারায়ণ পুরাণ প্রসিদ্ধ সর্বতম, তুমি রাম তুমি শ্যাম তুমি নারায়ণ তুমি গীতা ভগবত তুমি পারায়ণ, তুমি রাম তুমি শ্যাম তুমি নারায়ণ তুমি গীতা ভগবত তুমি পারায়ণ, জগন্নাথ তুমি পরম ব্রহ্ম যুগে যুগে সত্য সনাতন, জগন্নাথ তুমি পরম ব্রহ্ম বলি জগন্নাথ ভগবান কি জয়। প্রভু রামচন্দ্র কুণ্ঠেই পকাইলে অঙ্গদকু, কালে অঙ্গদরে এ যুগরে তু ঋণ মুঁ আুঝিপারিবিনি, তু পিতৃহত্যার প্রতিশোধ নবু সত, মু তো বাপাকু যেমিতি বিনা কারণে মারিছি তু মতে মারিবু সত, মা মানে ভাবুছন্তি রামায়ণ কথা কৌছি কি নাই নাই, জগন্নাথঙ্ক কথা কৌছি, মু টিকে ত্রেতয়া যুগরু আপনমানকু আনুছি কলিযুগকু, মনে রখিথা গলাবেলকু পচারিবি, প্রভু রামচন্দ্র কহিলে অঙ্গদরে এ যুগরে তু মো ঋণ আউ শুঝিপারিবিনি মু তোর, না প্রভু কেবে শুঝিবে না, কালি যেতবে দ্বাপর যুগরে মু কৃষ্ণ অবতার নেবি, মু নন্দ ঘরে মোর বাল্যলীলা করিবি, কংসকু বদ্ধ করিবি, দ্বারিকার রাজা হবি, যদুবংশর রাজা হই শেষকু মতে ইয়ে দুনিয়াটা ভালো লাগবনি, মু গোটে শিয়ালি লটারে শোইথিবি, তু জন্ম হবু গোটে শবর ঘরে, তো না হব যারা শবর, তু ধনুদিন নেই যাইথিবু জঙ্গলকু, শিয়ালি লটারে মো পাদ দুইটা যাক দেখিকি তোতে লাগিব যে গোটে মৃগুণীর কান ভলিয়া, তু সেইটি লুচি লুচি মতে ধনুতির মারি দেইকি তো পিতৃ হত্যার প্রতিশোধ নবু বলি জগতর নাথ জগন্নাথ ভগবান কি যশোদা মা,
ছত্র সবু তুছ করি শান্তি রে শ্রীহারি শিয়ালি লতার ফুল রে ঝুলি প্রশান্ত বদনে বিশ্রাম করন্তি জগতে ভুলে প্রভু মু দ্বাপর যুগের সপর ঘরে জন্ম হবি না হো তো না হব যারা সবর তু লুচি লুচি যাইকি ধনু তীর মারি দেবু সেইটি তো পিতৃহত্যার প্রতিশোধ নবু রে না প্রভু আউ সেবা করিবি কেতবেলে প্রথম বর সিনা পাইগলি হে ঠাকুরে মোর আপনার মারিবাকু মন নাহি বা আপন মো বাপাঙ্কু বিনা কারণে মারিছন্তি বলি মু খালি পিতৃহত্যা দণ্ডর মুক্তি পাইবা পাই আপনাকু কহিলি মারি দেবি বলি ঠাকুরে মতে বর দিয়ন্তু মু আপনকর সেবা কেতবেলে করিবি মোর মা মানে মোর বাপা মানে প্রভু রামচন্দ্র সেইটি কহুছন্তি অঙ্গদঙ্কু যে অঙ্গদ তমে যেতবেলে মতে ধনুতীর মারি দেব না সেতবে পঞ্চু পাণ্ডব মানে আসিকি পৌঁছিবে তমুকু সে মারিবাকু ধাইবে কিন্তু মু মনা করিবি অর্জুনকু নাই রে অর্জুন তু যারা সবরকু মারি না যারা সবরটা মোর পরম ভক্ত তমে অর্জুনর তোর মোর দেহকু সেই সমুদ্র কূলরে নিয়া লগাইকি পোড়ি দেব মা মানে টিকে শুণ তমে সেই সমুদ্র কূলরে নিয়া লগাইকি পোড়ি দেব মোর সমগ্র দেহ সারা পোড়ি যাব সত মোর সমগ্র দেহ মুন্ড পুড়ি যাব কিন্তু মো ব্রহ্ম কেবে হেলে পোড়িব নাহি মো ব্রহ্মকু তমে দুই জন যাক সে সমুদ্রে ছাড়ি দিয়ে আসব সেইটি দ্বাপর যুগর অবসান ঘটব আরম্ভ হব কলি যুগ তু পুনি জন্ম হবু সপর ঘরে সমগ্র জগত তোতে জানিব বিশ্ব আবসু বলি বলিয়ে জগতর নাথ জগন্নাথ ভগবান কি না প্রভু পুনি জন্ম হবি সবর ঘরে না হো বাপর যুগরে যারা সবর হই মতে মালিকি তো পিতৃহত্যার প্রতিশোধ নবু পুনি যেতবেলে কলি যুগ আসিব সেই বন জঙ্গলের তু জন্ম হবু তো না হব বিশ্বাবসু তু দিনে সে সমুদ্র কূলরে বুলুথিবু সেই বন জঙ্গল ভিতরে মতে দিনে তু দর্শন করিবু সমুদ্র জলরে পড়ি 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 মো ব্রহ্মটা পুরা তোতে নীলবর্ণর দেখা যাব মা মানে মু যাহা কহিবি টিকে বুঝেই বুঝেই নেবি মো ব্রহ্মটা তোতে নীলবর্ণর দেখা যাব তু সেইটি গেল্হারে গেল্হারে মো না দেই দেবু নীল মাধব বলি নীল মাধব বলি নীল মাধব বলি নীল মাধব মাধব হি নীল মাধব মাধব হি নীল মাধব রাই প্রাণবন্ধ
বন্ধু করুণার সিন্ধু, তাই প্রাণ বন্ধু করুণার সিন্ধু, তুমি দিন জন বান্ধব মাধব হে নীল মাধব, মাধব হে নীল মাধব, মাধব হে নীল মাধব, মাধব হে নীল মাধব। বলিয়ে জগন্নাথ ভগবান কি জয়, মা দণ্ড কালী কি, আপনি আপনি গুরুদেব কি, আপনি আপনি পিতা মাতা কি, সমস্ত মঙ্গল ভুবন আনন্দে গবা হরি হরি বল। বুঝিলা তো মা মানে, বুঝিলা না বুঝিলা নি না মাইকির ঘো ঘরে বুঝি হুনি বা বুঝিলা, আহ পছরু মো মা মানে কৌছন টিকে হুড়হুড়ি দল, তোমার হুড়হুড়ি মতো শুভুনি শুভিলা, ভাই মানে টিকে হরি বল দেল। আরে বাহ দেখি আউথরে দুই হাত টেকিল, মাধব হে নীল মাধব, মাধব হে নীল মাধব, মাধব হে নীল মাধব, মাধব হে নীল মাধব, রাই প্রাণ বন্ধু করুণার সিন্ধু, রাই প্রাণ বন্ধু করুণার সিন্ধু, তুমি দিন জন বান্ধব মাধব হে নীল মাধব, মাধব হে নীল মাধব, মাধব হে নীল মাধব, মাধব হে নীল মাধব। জগতরনাথ জগন্নাথ ভগবান কি জয়। মা মানে কেহি জনে হেলে উঠিকি যাবনি, কহিকি যাবি আজি আপন মানুষ দেখি কহিল, যে নারী মানে সবুদিন সিন্দুর পিঁধতি তাঙ্কু কোন কুহা যায়, সধবা, কোন কুহা যায় সধবা, যে নারী মানে সিন্দুর ন পিঁধতি তাঙ্কু কোন কুহা যায় বিধবা, অর্থাৎ যাহাঙ্কর স্বামী নথায় সেমানে মথারে সিন্দুর পিঁধতি, যাহাঙ্কর স্বামী থায়ে সেমানে মথারে সিন্দুর পিঁধতি তাঙ্কু কুহা যায় সধবা। দেখি কহিল মোর মা মানে, তমে মানে সবুদিন সকালে যেতবে গাধেইবাকু যাউছ, যেতবে সাবুন শাম্পু মুন্ডেরে লগাউছ, তম মুন্ডুরু সিন্দুর লিভুচি না নাই মা, লিভুচি না নাই, তাহলে সেইতক সময় তমে সধবা হল না বিধবা হল, যদি তম মথারু সিন্দুর লিভিগলা তমে সধবা হল না বিধবা হল, আজি কহিকি যাবি গোটে নারী যেতবে গাধেইবাকু যায় তা সিন্দুরটা কৌঠি রক্ষিকি যায়, কেহি উঠিকি যাবনি, যিয়ে উঠিকি যাব সবুতক পাপ নেইকি যাব দণ্ডকালি দেখিবে সবে, বলে হরি বল ভুল ভুল টিকে আসু বলিয়ে জগন্নাথ ভগবান। মাধব হে নীল মাধব, মাধব হে নীল মাধব, রাই প্রণব বন্ধু করুণার সিন্ধু, রাই প্রণব করুণার সিন্ধু, তুমি দিন জন বান্ধব নীল মাধব, মাধব নীল মাধব,
অঙ্গদ আজ্ঞা দ্বাপর যুগের জারাসবর হয়ে জন্ম হল। তাপরে অঙ্গদ আজ্ঞা কলিযুগ যেতবে আসিলা বিশ্বাবসু হয়ে জন্ম হয়ে ভগবানঙ্কর প্রথম সেবক হল। জগন্নাথকু নীলমাধব রূপরে পাইলা মা মানে নেইকি কোণ কলা সমস্ত আপন মানে পুরী যাইছেন হাত টিকিলে আরে বা আউ যো মানে হাত ন টেকিল যাই ন পুরী যাই ন কো মানে যাই ন টিকে হাত টিকিল পুরী যাই ন কো মানে তুমি দি চারি জন পুরী যাই ন গলা বেলুকু মোরি সাঙ্গে যাব বলিয়ে জগন্নাথ ভগবান কি মাধব হে নীল মাধব মাধব হে নীল মাধব রাই প্রাণ বন্ধু করুণার সিন্ধু রাই প্রাণ বন্ধু করুণার সিন্ধু কল্পবট বৃক্ষ দেখিছ না নাই হ্যাঁ করুন বড় বাটি রে রোহিণী কুণ্ড দেখিছ না নাই মা মানে মন্দিরে পুরী শ্রীক্ষেত্রে যেতে সবু দেখুছ সবুঠু পুরুণা হেলা কল্পবট যেতবেলে ইয়ে সৃষ্টি আরম্ভ হলা সেই দিন ঠার সে কল্পবট অছন্তি মু প্রমাণ দেবি যেবেঠু সৃষ্টি আরম্ভ হলা সেই দিন ঠার সে রোহিণী কুণ্ড অছন্তি এই রোহিণী কুণ্ড আউ কল্পবট মঝিরে নেইকি নীলসুন্দর পাহাড়র গোটিয়ে গুম্ফারে বিশ্বাবসু আজ্ঞা নীলমাধবকু লুচেইকি রখিলা বুঝিলা না বুঝিলা না গোটিয়ে পটে কল্পবট আউ গোটিয়ে পটে রোহিণী কুণ্ড তারি মঝিরে গোটিয়ে গুম্ফা ভিতরে বিশ্বাবসু নেকি নীলমাধবকু লুচেইকি রখিলা ভাবিলা কালে মো ঠাকুরঙ্কু কি দেখিলে নেই যাব কালে মো ঠাকুরঙ্কু কি দেখিদব মু মো ঠাকুরঙ্কু পাইছি মানে আউ কাহাকু দেবিনি সবুদিন কোন করে না জঙ্গলরু ফলমূল কন্দমূল সবুদিন আনিকি ভগবানঙ্কু দিয়ে কিন্তু ভগবান আজ্ঞা কোউদিন খাঁতনি দিনে গলা দিদিন গলা তিনদিন গলা চারিদিন গলা পাঁচদিন গলা বিশ্বাবসু গোটিয়ে দিন যাকে কহিলা ঠাকুরে মু কোন জাতিরে সবর পিলা বলি মো হাতরু তুমি ফলমূল কন্দমূল খাউ না মু কোন বেদমন্ত্র জানিনি বলি মু কোন ব্রাহ্মণ পিলা নুহ বলি তুমি মোঠু ফলমূল কন্দমূল খাউ না ঠাকুরে বিশ্বাবসু আজ্ঞা কুচি ভগবান না জানি মু যন্ত্রতন্ত্র জাতি রে সবর ঠাকুরে হে জাতি রে সবর খাইলে তু খা দিও ন খাইলে মর না কোণ কহিলু না জানিনি মু যন্ত্রতন্ত্র জাতি রে সবর ঠাকুরে হে জাতি রে সবর খাইল
খাইলে তু খা দিও ন খাইলে মর না ঠাকুরে মু যন্ত্র মন্ত্র কিছু জানিনি মু জাতিরে সবর পিলা মু কো ব্রাহ্মণ পিলা হইছি যে বেদ মন্ত্র পড়িবি আরে ভগবান কইছেন আরে মরিবা কথা কোন কহুছু না প্রভু চারি পাঁচ দিন হেলা সবুদিন খাইবাকে দেউছি কোউ দিন খাউ না ন খাইলে প্রভু মরি যিবনি সেইঠি আজ্ঞা নীলমাধব বিশ্বাবসুকু কোন কহুছন্তি শুনন্তু কোন করিবি সরিব ওহো ইয়ে আজ্ঞা ভাবর কথা বুঝলে কি কোন করিবা যাহা কালিয়ার ইচ্ছা যাহা মহাপ্রভুঙ্ক ইচ্ছা হউ আউ থরে দেখিবা টিকে পতিত পাবন বানা আউ কেতে বেড়কু হে পতিত পাবন বানা আউ কেতে বেড়কু হে ভাসি গলি ভব জনে ভাসি গলি ভব জনে ভাসি গলি ভব জনে ভাসি গলি ভব জনে নাব দিয় কুলকু হরি নাব দিয় কুলকু সমস্তে পতিত পাবন পতিত পাবন বানা আউ কেতে বেড়কু হে পতিত পাবন বানা আউ কেতে বেড়কু হে বিশ্বাবসু কহুছি ঠাকুরে না জানিনি মু যন্ত্র তন্ত্র জাতিরে সবর ঠাকুরে হে জাতিরে সবর খাইলে তু খা দিও ন খাইলে মর না কোন কহিলু খাইলে তু খা দিও ন খাইলে মর না ঠাকুরে কহিবিনি চারি পাঁচ দিন হল সবুদিন ফলমূল কন্দমূল আনিকি দেউছি কেউ দিন প্রভু খাউ না ন খাইলে পাঁচ দিন হল ন খাইলে ন পিলে মরি যাবনি কোন বুঝুছি বিশ্বাবসু ভগবান কহুছেন বিশ্বাবসু রে বিশ্বাবসু তু সবুদিন ফলমূল কন্দমূল দেউছ সত কিন্তু তো দবারে ভাব নাহি রে তো দবারে ভাব নাহি তু দেলে কোন হব তু মতে পাই যাইছি বলি তো মনে মনে টিকে গর্ব অহংকার পলাই আসিছি তু মতে সবুদিন ফলমূল কন্দমূল দেউছু কিন্তু তো দবারে ভাব নাহি মা মানে তোমার ভাব অছি অছি বাপা মানে তোমার ভাব অছি অছি কেউ কেউ মানকর ভাব অছি টিকে হাত ডেগিল হ্যাঁ সমস্তিকর ভাব অছি টিকে রহিলু বাপা বন্ধ কলু এটা শিব মন্দিরকু যাইছে ভাই শিব মন্দিরকু যাইছে নড়িয়াটা বাড়ৌ বাড়ৌ ননা যদি বড় ফালুটা দক্ষিণারে রখিদেলা আউ শিবঙ্গঠি মন নথিবলো বাবা এগো মা মনকু পাইছি আউ শিবঙ্গঠি মন নথিব মন থিব বড় নড়িয়া ফালুটা নেইগলা ননা ছোটিয়াটা মতে দেইছি এইতিয়া ভাব নাই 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 মা মানে ইন্দিয়া ভাব
বলিয়ে জগন্নাথ ভগবান কি জাতিরে বাউরি পিলা দাসিয়া জাতিরে কোন বাউ।